वाली है मैं ख्वाब वाला हूँ तू स्क्रीन वाली है मैं किताब वाला हूँ वो হ্যালো ভিউয়ার্স, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা আমার বেসিক্যালি চ্যানেলের ফার্স্ট ভিডিও। তো ফার্স্ট ভিডিওতেই আমি সেরকম কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ সিচুয়েশন সেরকম চলছে না। তো জাস্ট আমি এইটুকু শেয়ার করছি যে আজকে আমি কি করছি। আমার অ্যাকচুয়ালি একজনের বাড়িতে নিমন্ত্রণ আছে, বলতে পারো টুকটাক কাজও আছে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে কী করছি, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সবটাই এই ব্লগে আমি তুলে ধরবো। তো যাই হোক, তোমরা পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্টে জানাও। আমার কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও আমাকে কমেন্টে জানাও। তো তোমরা যত আমার পাশে থাকবে তত আমার ভালো লাগবে, তত আমার ভিডিও করার আগ্রহ থাকবে। তো ব্যাস এইটুকুই। এতদিন তো শুধু শর্টস পোস্ট করে গেছি, ভিডিও করার মতো সেরকম সিচুয়েশান মানে নেই, তাই জন্য করা হয়নি। তো ওই জন্য একটা হালকা ফুলকা কোনো ভিডিও দিয়েই আমি আমার চ্যানেলের ফার্স্ট ভিডিওটা শ্যুট করছি। তো ব্যাস এই, আর কিছুই না, ওই ডেলি ব্লগের মতো বলতে পারো। তো ব্যাস আর কিছুই না। আপাতত আমি চা টা খেয়ে নেবো, ফ্রেশ হবো, দেন স্নান করে দেন আবার রেডি টেডি হয়ে তারপরে বেরোবো। তো এখন মোটামুটি 10:30 মতো বাজে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে চলো যাওয়া যাক, দেখা যাক কী কী করছি আমি না করছি। তো আমি ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি, রেডি হয়ে আমি যাব ব্যান্ডেল স্টেশনে। ওখান থেকে ট্রেন ধরে তারপর আমি আমার ডেস্টিনেশনে যাব। তো যাই হোক, ব্যান্ডেলে এখন আরেকটা জিনিস বলি, ব্যান্ডেলে এখন প্রায় শহর এরিয়ার মতো হয়ে গেছে, লাইক ট্রেন্ডস, তারপরে বেঙ্গল বেকারিজ, তারপরে হচ্ছে লেন্সকার্ট, ম্যাক্স, সব কিছুই মোটামুটি চলে এসছে। সব কিছু আউটলেটই এখানে খুলেছে। তো বেশ ভালো লাগে, কাছে পিঠে যেহেতু, বাড়ির কাছে পিঠে এখানে আমরা আসি। তো যাই হোক, আপনারাও আসুন, আপনাদেরও ভালো লাগবে। তো ব্যাস আর কি, এই স্টেশন রোড দিয়ে যাচ্ছি, লোকজন দেখতে দেখতে, বাজার বসেছে খুব সুন্দর, বাজার দেখতে দেখতে যাচ্ছি। আজকের ট্রিপটা অ্যাকচুয়ালি আমার সোলো ট্রিপ। মায়ের যাওয়ার কথা ছিল, আর বোনের পড়া আছে বলে বোন যেতে পারেনি। তো যাই হোক, আমি একাই যাচ্ছি মাসির বাড়িতে ঘুরে ঠুরে, তারপর একাই আবার চলে আসবো। তো আমি ব্যান্ডেল স্টেশনে দেখতে দেখতে পৌঁছেও গেলাম। তো ব্যাস আর কি, ট্রেন ধরবো এবার, ট্রেন ধরে সোজা আমার ডেস্টিনেশন। गाड़ी संख्या 37652 टाउन मेमोरी हावड़ा कैलपिंग लोकल प्लेटफॉर्म क्रमांक 7 से जाएगी। তো আমি নেমে পড়েছি আমার ডেস্টিনেশনে, আর এখান থেকে আমি যাচ্ছি মাসির বাড়িতে টোটো করে। তো বেশিক্ষণ না, স্টেশন থেকে কাছেই প্রায়। তো যাই হোক, এই হচ্ছে মাসির ফ্ল্যাট, আমি চলে এসেছি। ব্যাস এবার যাই। এখনও যদিও মাসি আসেনি, মাসির আর একটা বাড়ি আছে পাশেই, কাছে পিঠেই, তো ওখানে আছে। এখানে এখন দিদি আছে, মানে মাসির মেয়ে। তো এই হচ্ছে মাসির মেয়ের চানা পোনা, যাকে বলে চুন্নি মুন্নি, সব কী সব নাম আছে, খুব মিষ্টি এরা, খুব ছটফট করছিল। আর সত্যি কথা বলতে মাসির বাড়িটা আমার খুব ভালো লাগে, কারণ গাছপালা দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করা। তারপর আমি ওয়েলকাম ড্রিঙ্কস খেয়ে নিয়েছিলাম। তারপর আমি তোমাদেরকে জাস্ট কয়েকটা জিনিস শেয়ার করছি। এই যে এত ট্রফি দেখছো, এই ট্রফিগুলো কিন্তু সব মানে ডগ শোয়ের, মানে মাসির অ্যাকচুয়ালি ডগ ফার্ম আছে, পরে দেখাবো। তো ওখানেই একটা ডগ আছে, খুব মানে খুবই ট্যালেন্টেড যাকে বলে, সে আর এখন নেই। এই যে ছবিটা দেখতে পাচ্ছ তোমরা, তো এ আর নেই এখন। তো এ অনেক প্রাইজ, অনেক মেডেল সব মানে নিজে অ্যাচিভ করেছে। তো খুবই ট্যালেন্টেড। এছাড়াও অনেক অনেক বহু বছর আগেকার, মানে সেই যখন থেকে মাসি স্টার্ট আপ করেছে সেই তখন থেকে সব জমানো মেডেল, এত মেডেল পায়, ভাবো তো তাহলে। না আমরা মানুষরা মানে একটা মেডেল পেলে এত, আর ওরা তো কিছু বোঝেই না যে ওরা অ্যাকচুয়ালি এতগুলো মেডেল অ্যাচিভ করেছে। তো ওদের কত খুশি হওয়ার উচিত। তো যাই হোক, এবার লাঞ্চের পালা। তো আমি উচ্ছে ভাজা ভালো খাই, তো উচ্ছে ভাজা দিয়ে ভাত মেখে ফার্স্টে খেয়ে নিলাম। আর উচ্ছে ভাজা খেতে আমার সত্যিই খুব ভালো লাগে, পুরো ভাত খাওয়া হয়ে যায়।
তারপরেই ছিল মাটনের ঝোলটা অসাধারণ হয়েছিল। আর আমার সত্যি কথা বলতে মাটনের ঝোল এই বাড়ির রান্না করাটাই বেশি ভালো লাগে, যেহেতু লাইট হয় ওর জন্য আমার এটাই বেশি ভালো লাগে। আর পুরো রেয়াজি ছিল, যেহেতু খুব নরম ছিল মাটনের পিসটা। তো যাই হোক, আমি বারণ করা সত্ত্বেও আমাকে আর এক পিস দিয়ে দিয়েছে। তো ব্যাস তোমরা দেখো কতটা নরম, পুরো চর্বি ভরা ছিল, সুন্দর ছিল মাটনের পিসটা। সবশেষে ছিল মিষ্টি দই আর রসগোল্লা। আমি রসগোল্লাটা খুব একটা পছন্দ করি না, কিন্তু মিষ্টি দইটা আমার খুব ভালো লাগে। ব্যাস এবার বাড়ি যাওয়ার পালা। বাড়ি যাওয়ার আগে আমাকে ধীরামাসি বললো যে চ একবার মানে ওই বাড়ি থেকে ঘুরে আসি, মানে ওখানেই অ্যাকচুয়ালি ডগ ফার্মটা আছে। তো এই বাড়িতে আসার সাথে সাথে আমি তো ব্যাকগ্রাউন্ড মানে ভয়েসটা অফ করেছি, তাই এত সবাই চিল্লামিল্লি করছিল, বাপরে বাপ। তো এই হচ্ছে, তোমরা দেখতে থাকো সবাই একটার পর একটা। চারিদিকে শুধু আমার ফেভারিট ডগ। আমি অ্যাকচুয়ালি ডগ লাভার, আর এই ব্লগটা তাদের খুব ভালো লাগবে যারা অ্যাকচুয়ালি ডগ লাভার। দেখতে পাচ্ছ কত চুন্নি মুন্নি সব একেবারে লাফালাফি করছে, কি কিউট না এরা, সত্যি এরা খুব কিউট। তো আর একটা জিনিস যেটা হচ্ছে, কদিন আগে কয়েকজন বেবি দিয়েছে, তো যাই হোক সেগুলোও দেখাবো। বেবিগুলো এত কিউট। এই হচ্ছে বেবি। তো এই যে ডগটা দেখছো, এটা এখন ডগস হয়ে যায়। এই যে এ বেবি দিয়েছে, এ হচ্ছে মা এখন। আর এই ডগটাকে আমার খুব পছন্দ হয়েছে, খুব শান্ত শিষ্ট ভদ্র, মানে লক্ষ্মী মেয়ে যাকে বলে না, সেরকম হচ্ছে লক্ষ্মী মেয়ে। আর এই হচ্ছে সেই পমের বেবিগুলো, দেখো কি কিউট না, কি ছোট ছোট, একদম একদম মানে হাতের মুঠোয় ধরা যাবে, এত ছোট ছোট। তো ও ভাবছিল যে আমি ওর বেবিগুলোকে নিয়ে নিচ্ছি, ওই জন্য এরকম মানে করছিল। হ্যাঁ, স্বাভাবিক সেটাই। ব্যাস এইভাবেই ওদের সাথে একটু সময় কাটাচ্ছিলাম। আর আমি সত্যি কথা বলতে খুব ডগ লাভার, তো আমার খুব ডগ ভালো লাগে। সাইকেল চালা, সাইকেল চালা, এই সাইকেল চালা, সাইকেল চালা, হেলমেট দিয়ে যাচ্ছি, আর কখন যাব? সাইকেল চালা, সাইকেল চালা, স্টেশনে দিয়ে আসবো। তো বেরোনোর পালা এবার। তো বেরোনোর সাথে সাথেই পাশেই ট্রেন্ডস ছিল, তো ওখান থেকে আমি অ্যাকচুয়ালি চন্দননগর থেকে ফিরছিলাম। তো ওখান থেকেই ট্রেন্ডসের থেকে আমাকে একটা টি শার্ট নাছোড় বান্দা করে কিনে দিল, সে আমি নেব না। তো যাই হোক, এই টি শার্টটা আমি তো এখন দেখাতে পারলাম না, তবে বাড়ি গিয়ে আমি অবশ্যই তোমাদেরকে পরে তোমাদেরকে দেখাবো টি শার্টটা কীরকম। ব্যাস টাটা করে আমি বেরিয়ে পড়লাম এবার স্টেশনের উদ্দেশ্যে, আমি বাড়ির উদ্দেশ্যে যাব। আর সত্যি কথা বলতে একটু প্ল্যানটা চেঞ্জ হয়েছে, বাড়ি যাব ভেবেছিলাম, বাট মা বলল যে মাসের প্রথম একেবারে গ্রসারিজ কিনে নেবো, তো তুই স্টেশনে আমার সাথে মিট করে নিস। তো মা স্টেশনেই আমার সাথে মিট করে নিয়েছিল। তারপরে ওখান থেকে আমরা আমাদের কাছে একটা কেপিএস মল আছে, ওখান থেকে কিছু গ্রসারিজ কিনে নিয়ে তারপরে একেবারে বাড়ির উদ্দেশ্যে বেরোবো। এই যে এটা আমার মা চলে এসছে, দেখতেই পাচ্ছ। তো এই যে আমাদের কেনাকাটা হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। বাড়ির রাস্তায় যাচ্ছি। তো ব্যাস এবার বাড়ি যাই। বাড়ি গিয়ে তোমাদের সাথে সবার প্রথমে যেটা শেয়ার করব সেটা হচ্ছে ওই টপটা, টি শার্টটা যেটা আর কি, ওটা। তো এই যে আমি বাড়ি চলে এসেছি, এই হচ্ছে সেই টি শার্টটা, আমার খুব পছন্দ হয়েছে। আর এরকম অ্যাস্থেটিক জিনিস আমার খুব ভালো লাগে। তো আমি বাড়ি চলে এসেছি, এবার আর কোনো দিকে তাকাবো না, ফ্রেশ হয়ে জাস্ট রেস্ট নেব। প্রচুর গরম আজকে। আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর চেষ্টা করব আরও অনেক ভিডিও আনার। তো ব্যাস আজকে এইটুকুই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততদিনের জন্য টাটা।